বনলতা সেন, জীবনানন্দ দাশ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি। আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনই দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে। ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী পুরাই এ জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। 20 বছর পরে আবার বছর 20 পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর 20 পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফিরে, তখন হলুদ নদী নরম নরম হয় সরকা শোগলার মাঠের ভিতরে। অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর, হাঁসের নিড়ের থেকে খড়, পাখির নিড়ের থেকে খড় ছড়াতেছে। মনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জল। জীবন গিয়েছে চলে আমাদের 20 বছরের পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমার আবার, হয়তো এসেছে চাঁদ মাঝরাতে একরাশ পাতার পিছনে। সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের, ঝাউয়ের, আমের। 20 বছরের পরে তখন তোমারে নাই মনে। জীবন গিয়েছে চলে আমাদের 20 বছরের পার। তখন আবার যদি দেখা হয় তোমার আমার, তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে পেঁচা নামে, বাবলার গলির অন্ধকারে অসথের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে। চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে। সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে 20 বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে। ঘাস কচি লেবু পাতার মতো সবুজ, নরম সবুজ আলোয় পৃথিবী ভরে গিয়েছে এই ভোরের বেলা। কাঁচা বাতাবির মতো সবুজ ঘাস, তেমনই সুঘ্রাণ। হরিণেরা দাঁত দিয়ে ছিঁড়ে নিচ্ছে। আমারও ইচ্ছে করে এই ঘাসের ঘ্রাণ হরিৎ মদের মতো গেলাসে গেলাসে পান করি। এই ঘাসের শরীর ছানি চোখে চোখ ঘষি, ঘাসের পাখনায় আমার পালক, ঘাসের ভিতর ঘাস হয়ে জন্মায় কোনো এক নিবিড় ঘাস মাতার শরীরের সুস্বাদ অন্ধকার থেকে নেমে কচি লেবু পাতার মতো নরম সবুজ আলোয়। হাওয়ার রাত
গভীর হাওয়ার রাত ছিল কাল, অসংখ্য নক্ষত্রের রাত। সারা রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে। মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমী সমুদ্রের পেটের মতো, কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে। একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভিতর হয়তো মাথার উপরে মশারি নেই আমার, সাতি তারার কোল ঘেঁষে নীল হাওয়ার সমুদ্রের সাদা বকের মতো উড়ছে সে। কাল এমন চমৎকার রাত ছিল। সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল। আকাশে এক তিল ফাঁক ছিল না। পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখও সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি। অন্ধকার রাতে অশ্বত্থের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা। জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানীর ঘাড়ের ওপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো চকচক জল জল করছিল বিশাল আকাশ। কাল এমন আশ্চর্য রাত ছিল। যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে বড়ে গিয়েছে, তারাও কাল জানলার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে। যে রূপসীদের আমি এশিরিয়ায়, মিশরে, বিদিশায় মরে যেতে দেখেছি, কাল তারা অতি দূর আকাশের সীমানার কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে, যেন মৃতকে দলিত করবার জন্য, জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য, প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য। আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি। কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন। আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল। তার উত্তুঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাঁই সাঁই করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিৎ প্রান্তরের অজস্র জেব্রার মতো। হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেল্টের সবুজ ঘাসের গন্ধে, দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘ্রাণে, মিলনোন্মত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রোমশ উচ্ছ্বাসে। জীবনের দুর্দান্ত নীলমত্ততায় আমাদের হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল। নীল হাওয়ার সমুদ্রে স্ফীত মাতাল বেরুনের মতো গেল উড়ে। একটা দূর নক্ষত্রের মাস্তুলকে তারায় তারায় উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো। আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে তুমি। কোনো এক দিগন্তের জল শিলি নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নিরালা নীড়ে। তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালী শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম। তোমার পাখনায় আমার পালক, আমার পাখায় তোমার রক্তের স্পন্দন। নীল আকাশে খই ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা, শিরীষ বনের সবুজ রোমশ নীড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ। হয়তো এই গুলির শব্দ, আমাদের তীর্যক গতিস্রোত, আমাদের পাখায় পিস্টনের উল্লাস, আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান, হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি। আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার। আমি যদি বনহংস হতাম
বনহংসী হতে তুমি, কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে, ধান ক্ষেতের কাছে। হাই চিল, হাই চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর কেঁদো না কো উড়ে উড়ে ধানসিঁড়ি নদীটির পাশে। তোমার কান্নার সুরে বেতের ফলের মতো তার ম্লান চোখ মনে আসে। পৃথিবীর রাঙা রাজকন্যাদের মতো সে যে চলে গেছে রূপ নিয়ে দূরে, আবার তাহারে কেন ডেকে আনো? কে হাই হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে? হাই চিল, সোনালি ডানার চিল, এই ভিজে মেঘের দুপুরে তুমি আর উড়ে উড়ে কেঁদো না গো ধানসিঁড়ি নদীটির পাশে। বুনো হাঁস। পেঁচার ধূসর পাখা উড়ে যায় নক্ষত্রের পানে, জলামার ছেড়ে দিয়ে চাঁদের আহ্বানে। বুনো হাঁস পাখা মেলে, সাঁই সাঁই শব্দ শুনি তার, 1 2 3 4 অজস্র অপার। রাত্রির কিনার দিয়ে তাহাদের ক্ষিপ্র ডানা ঝাড়া ইঞ্জিনের মতো শব্দে ছুটিতেছে ছুটিতেছে তারা। তারপর পড়ে থাকে নক্ষত্রের বিশাল আকাশ, হাঁসের গায়ের ঘ্রাণ, 2-1টা কল্পনার হাঁস। মনে পড়ে কবেকার পাড়াগাঁর অরুণিমা সন্ন্যালের মুখ। উড়ুক উড়ুক তারা পৌষের জ্যোৎস্নায়, নীরবে উড়ুক। কল্পনার হাঁস সব, পৃথিবীর সব ধ্বনি সব রং মুছে গেলে পর উড়ুক উড়ুক তারা হৃদয়ের শব্দহীন জ্যোৎস্নার ভিতর। শঙ্খমালা। কান্তারের পথ ছেড়ে সন্ধ্যার আঁধারে কে এক নারী এসে ডাকিল আমারে, বলিল তোমারে চাই। বেতের ফলের মতো নীলাভ ব্যথিত তোমার 2 চোখ খুঁজেছি নক্ষত্রে আমি, কুয়াশার পাখনায় সন্ধ্যার নদীর জলে নামে যে আলোক, জোনাকির দেহ হতে খুঁজেছি তোমারে সেইখানে। ধূসর পেঁচার মতো ডানা মেলে অঘ্রাণের অন্ধকারে ধানসিঁড়ি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো ধানে আর ধানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেঁচার মতো প্রাণে। দেখিলাম দেহ তার বিমর্ষ পাখির রঙে ভরা, সন্ধ্যার আধারে ভিজে শিরিষের ডালে সেই পাখি দেয় ধরা। বাঁকা চাঁদ থাকে যার মাথার উপর, সিংহের মতন বাঁকা নীল চাঁদ শোনে যার স্বর। কড়ির মতন সাদা মুখ তার, 2খানা হাত তার হিম, চোখে তার হিজল কাঠের রক্তিম চিতা জ্বলে। দক্ষিণ শিয়রে মাথা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুনে হাই। চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার। স্তন তার করুণ শঙ্খের মতো, দুধে আর্দ্র কবেকার শঙ্খিনী মালার এ পৃথিবী একবার পাই তারে, পাই না কো আর। নগ্ন নির্জন হাত। আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠেছে, আলোর রহস্যময়ী সহদরার মতো এই অন্ধকার। যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার মুখ আমি কোনো দিন দেখিনি, সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠছে। মনে হয় কোন বিলুপ্ত নগরীর কথা, সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগে হৃদয়ে। ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা টয়ার সিন্ধুর পারে আজ নেই, কোনো এক নগরী ছিল একদিন,
কোনো এক প্রাসাদ ছিল, মূল্যবান আসবাবে ভরা এক প্রাসাদ, পারস্য গলিচা, কাশ্মীরি শাল, বেরিন তরঙ্গের নিটল মুক্তা প্রবাল। আমার বিলুপ্ত হৃদয়, আমার মৃত চোখ, আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা, আর তুমি নারী, এইসব ছিল সেই জগতে একদিন। অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক কাকাতুয়া পায়রা ছিল, মেহগিনির ছায়াঘন পল্লব ছিল অনেক। অনেক কমলা রঙের রোদ ছিল, অনেক কমলা রঙের রোদ, আর তুমি ছিলে। তোমার মুখের রূপ কত শত শতাব্দী আমি দেখি না, খুঁজি না। ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পাড়ের কাহিনী, অপরূপ খিলানো গম্বুজের বেদনাময় রেখা, লুপ্ত নাশপাতির গন্ধ, অজস্র হরিণ ও সিংহের ছালের ধূসর পাণ্ডুলিপি, রামধনু রঙের কাচের জানালা, ময়ূরের পেখমের মতো রঙিন পর্দায় পর্দায়, কক্ষ ও কক্ষান্তর থেকে আরও দূর কক্ষ ও কক্ষান্তরের ক্ষণিক আভাস, আয়ুহীন স্তব্ধতা ও বিস্ময়। পর্দায়, গলিচায়, রক্তাভ রৌদ্রের বিচ্ছুরিত শ্বেত, রক্তিম গেলাসে তরমুজ মদ, তোমার নগ্ন নির্জন হাত, তোমার নগ্ন নির্জন হাত। শিকার। ভোর, আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ, টিয়ার পালকের মতো সবুজ। একটি তারা এখনও আকাশে রয়েছে, পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মোদির মেয়েটির মতো, কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্ত আমার নীল মদের গেলাসে রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে, তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো। হিমের রাতে শরীর রাখবার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, মোরগ ফুলের মতো লাল আগুন। শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। সূর্যের আলোয় তার রাঙা কুসুমের মতো নেই আর তার রং, হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছের মতো। সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকে বন ও আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে। ভোর, সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহগিনীর মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল। এসেছে সে ভোরের আলোয় নেমে, কচি বাতাবি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামল। ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য, অন্ধকারের হিম কুঞ্চিত জরায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাবার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে ওঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্য একটা অদ্ভুত শব্দ। নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল। আগুন জ্বলল আবার, উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো। নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প, সিগারেটের ধোঁয়া, টেরি কাটা কয়েকটা মানুষের মাথা, এলোমেলো কয়েকটা বন্দুক, হিম নিস্পন্দ নিরপরাধ ঘুম। হরিণেরা। স্বপ্নের ভিতরে বুঝি ফাল্গুনের জ্যোৎস্নার ভিতরে দেখিলাম পলাশের বনে খেলা করে হরিণেরা। রূপলি চাঁদের হাত শিশিরে পাতায়, বাতাস ঝরিছে ডানা, মুক্তা ঝরে যায়।
পল্লবের ফাঁকে ফাঁকে বনে বনে হরিণের চোখে হরিণেরা খেলা করে হাওয়া আর মুক্তার আলোকে। হীরের প্রদীপ জেলে শেফালিকা বোস যেন হাসে হিজল ডালের পিছে অগণন বনের আকাশে। বিলুপ্ত ধূসর কোন পৃথিবীর শেফালিকা, আহা ফাল্গুনের জ্যোৎস্নায় হরিণেরা জানে শুধু তাহা। বাতাস ঝাড়িছে ডানা, হীরা ঝরে হরিণের চোখে, হরিণেরা খেলা করে হাওয়া আর হীরার আলোকে। বিড়াল। সারাদিন একটা বেড়ালের সঙ্গে ঘুরে ফিরে কেবলই আমার মনে হয় গাছের ছায়ায় রোদের ভিতরে বাদামি পাতার ভিড়ে কোথাও কয়েক টুকরো মাছের কাঁটার সফলতার পর তারপর সাদা মাটির কঙ্কালের ভিতর নিজের হৃদয়কে নিয়ে মৌমাছির মতো নিমগ্ন হয়ে আছে দেখি। কিন্তু তবুও তারপর কৃষ্ণচূড়ার গায়ে নখ আঁচড়াচ্ছে। সারাদিন সূর্যের পিছনে পিছনে চলেছে সে। একবার তাকে দেখা যায়, একবার হারিয়ে যায় কোথায়। হেমন্তের সন্ধ্যায় জাফরান রঙের সূর্যের নরম শরীরে সাদা থাবা বুলিয়ে বুলিয়ে খেলা করতে দেখলাম তাকে। তারপর অন্ধকারকে ছোট ছোট বলের মতো থাবা দিয়ে লুফে আনলো সে, সমস্ত পৃথিবীর ভিতর ছড়িয়ে দিল। সুদর্শনা, 1952, সংযোজন বনলতা সেন। একদিন ম্লান হেসে আমি তোমার মতন এক মহিলার কাছে যুগের সঞ্চিত পণ্যের নীল হতে গিয়ে অগ্নি পরিধির মাঝে সহসা দাঁড়িয়ে শুনেছি কিন্নর কণ্ঠ দেবদারু গাছে, দেখেছি অমৃত সূর্য আছে। সবচেয়ে আকাশ নক্ষত্র ঘাস চন্দ্রমল্লিকার রাত্রি ভালো, তবুও সময় স্থির নয়। আরেক গভীরতর শেষ রূপ চেয়ে দেখেছে সে তোমার বলয়। এই পৃথিবীর ভালো পরিচিত রোদের মতন তোমার শরীর, তুমি দান করনি তো? সময় তোমাকে সব দান করে মৃতদার বলে সুদর্শনা তুমি আজ মৃত। অন্ধকার। গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠলাম আবার। তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিন আসার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে। কোনো দিন আর জাগবো না জেনে, কোনো দিন জাগবো না আমি, কোনো দিন জাগবো না আর। হে নীল কস্তুরী আভার চাঁদ, তুমি দিনের আলো নও, উদ্যম নও, স্বপ্ন নও। হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে, রয়েছে যে অগাধ ঘুম, যে আস্বাদ নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই। তুমি প্রদাহ, তুমি প্রদাহ প্রবাহমান যন্ত্রণা নও। জানো নাকি চাঁদ, নীল কাস্তুরী আভার চাঁদ, জানো নাকি নিশীথ, আমি অনেক দিন, অনেক অনেক দিন অন্ধকারের সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার। ভয় পেয়েছি অসীম দুর্নিবার বেদনা। দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে ওঠে, মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে। আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে। সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি শুয়োরের আর্তনাদে উৎসব শুরু করেছে। হায় উৎসব! হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি। অন্ধকারের স্তনের ভিতর, যোনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি। কোনো দিন মানুষ ছিলাম না আমি, হে নর,
হে নারী, তোমাদের পৃথিবীকে চিনিনি কোনো দিন। আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই, যেখানে স্পন্দন, সংঘর্ষ, গতি, যেখানে উদ্যম, চিন্তা, কাজ, সেখানেই সূর্য, পৃথিবী, বৃহস্পতি, কালপুরুষ, অনন্ত আকাশ গ্রন্থি। শত শত শূকরের চিৎকার সেখানে, শত শত শূকরীর প্রসব বেদনার আড়ম্বর, এই সব ভয়াবহ আরতি। গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত। আমাকে কেন জাগাতে চাও? হে সময় গ্রন্থি, হে সূর্য, হে মাঘ নিশীথের কোকিল, হে স্মৃতি, হে হিম হাওয়া, আমাকে জাগাতে চাও কেন? অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠব না আর। তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তি নাশার দিকে। ধানশিলি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে। কোনো দিন জাগব না জেনে, কোনো দিন জাগব না আমি, কোনো দিন আর। কমলালেবু। একবার যখন দেহ থেকে বার হয়ে যাব, আবার কি ফিরে আসবো না আমি পৃথিবীতে? আবার যেন ফিরে আসি কোনো এক শীতের রাতে, একটা হিম কমলালেবুর করুণ মাংস নিয়ে কোনো এক পরিচিত মুমূর্ষুর বিছানার কিনারে। শ্যামলী। শ্যামলী, তোমার মুখ সেকালের শক্তির মতন, যখন জাহাজে চড়ে যুবকের দল সুদূর নতুন দেশে সোনা আছে বলে মহিলারই প্রতিভায় সে ধাতু উজ্জ্বল টের পায়। দ্রাক্ষাদুধ ময়ূর সজ্জার কথা ভুলে সকালের রূঢ় রৌদ্রে ডুবে যেত কোথায় অকুলে। আমি তোমার মুখের দিকে তাকালে এখনও আমি সেই পৃথিবীর সমুদ্রের নীল, দুপুরের শূন্য সব বন্দরের ব্যথা, বিকেলের উপকণ্ঠে সাগরের চিল, নক্ষত্র, রাত্রির জল, যুবাদের ক্রন্দন সব শ্যামলী করেছি অনুভব। অনেক অপরিমেয় যুগ কেটে গেল, মানুষকে স্থিরতর হতে দেবে না সময়। সে কিছু চেয়েছে বলে এত রক্ত নদী, অন্ধকার প্রেরণার মতো মনে হয়। দূর সাগরের শব্দ শতাব্দীর তীরে এসে ঝরে। কাল কিছু হয়েছিল, হবে কি শাশ্বত কাল পরে? দুজন। আমাকে খোঁজো না তুমি বহুদিন, কতদিন আমিও তোমাকে খুঁজি নাকো। এক নক্ষত্রের নিচে তবু একই আলোক পৃথিবী পরে, আমরা দুজনে আছি। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়। নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে। আজ এই মাঠ, সূর্য, সহমর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে। দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে আবার প্রথম এলো। মনে হয় যেন কিছু চেয়ে, কিছু একান্ত বিশ্বাসে। লালচে হলদে পাতা অনুষঙ্গে জাম বট, লালচে হলদে পাতা অনুষঙ্গে জাম বট অসত্যের শাখার ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে, তারপর সান্ত্বনাই থাকে চিরকাল। যেখানে আকাশে খুব নীরবতা, শান্তি খুব আছে, হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে সেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায় ভাগী নক্ষত্রের কাছে। সেই ব্যাপ্ত প্রান্তরে দুজন, চারিদিকে ঝাউ আর নিম নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে। চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি, ঘুঘুর পালক যেন ঝরে গেছে। শালিকের নেই আর দেরি, হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমাবে সে শিশিরের জলে। ঝরিছে মরিছে সব এইখানে, বিদায় নিতেছে ব্যাপ্ত নিয়মের ফলে। নারী তার সঙ্গীকে। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, আমি জানি। তারপর আমাদের দুস্থ হৃদয় কী নিয়ে থাকিবে বলো?
একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছে চেতনা, তারপর ঝরে গেছে। আজ তবু মনে হয় যদি ঝরিত না, হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের, প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা ফুরাত না যদি, আহা, আমাদের হৃদয়ের থেকে। এই বলে ম্রিয়মাণ আঁচলের সর্বস্বতা দিয়ে মুখ ঢেকে উদ্বেল কাশের বনে দাঁড়ায় রইল হাঁটু ভর। হলুদ রঙের শাড়ি, চোর কাটা বিঁধে আছে, এলোমেলো অঘ্রাণের খড়, চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ছুঁয়ে ছেনে যেতেছে শরীর। চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত, ঝরিছে শিশির। প্রেমিকের মনে হলো এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে, যেখানে রব না আমি, রবে না মাধুরী, এই রবে না হতাশা, কুয়াশা রবে না আর, জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইপ্সিতেরে তার। অবশেষে এখানে প্রশান্ত মনে খেলা করে উঁচু উঁচু গাছ। সবুজ পাতার পরে যখন নেমেছে এসে দুপুরের সূর্যের আঁচ, নদীতে স্মরণ করে একবার পৃথিবীর সকালবেলাকে, আবার বিকেল হলে অতিকায় হরিণের মতো শান্ত থাকে এই সব গাছগুলো, যেন কোনো দূর থেকে অস্পষ্ট বাতাস বাঘের ঘ্রাণের মতো হৃদয়ে জাগায় যায় ত্রাস। চেয়ে দেখো ইহাদের পরস্পর নীলিম বিন্যাস, নড়ে ওঠে ত্রস্ততায় আধো নীল আকাশের বুকে, হরিণের মতো দ্রুত ঠ্যাঙের তুরুকে অন্তর্হিত হয়ে যেতে পারে তারা বটে। একজোটে কাজ করে মানুষেরা যেরকম ভোটের ব্যালটে, তবুও বাঘিনী হয়ে বাতাসকে আলিঙ্গন করে সাগরের বালি আর রাত্রির নক্ষত্রের তরে। স্বপ্নের ধনীরা। স্বপ্নের ধনীরা এসে বলে যায় স্থবিরতা সবচেয়ে ভালো। স্তব্ধ শীতের রাতে দ্বীপ জেলে অথবা নিভায়ে দ্বীপ বিছানায় শুয়ে স্থবিরের চোখে যেন জমে ওঠে অন্য কোন বিকেলের আলো। সেই আলো চিরদিন হয়ে থাকে স্থির। সব ছেড়ে একদিন আমিও স্থবির হয়ে যাব। সেদিন শীতের রাতে সোনালি জরির কাজ ফেলে প্রদীপ নিভাইয়ে রব বিছানায় শুয়ে, অন্ধকারে ঠেস দিয়ে জেগে রব বাদুড়ের আঁকামাকা আকাশের মতো। স্থবিরতা, কবে তুমি আসবে বলো তো? আমাকে তুমি দেখিয়েছিলে একদিন মস্ত বড় ময়দান, দেবদারু পামের নিবিড় মাথা, মাইলের পর মাইল। দুপুরবেলার জনবিরল গভীর বাতাস দূর শূন্যে চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায়, জোয়ারের মতো ফিরে আসে আবার। জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে। পৃথিবীকে মায়াবীর নদীর পাড়ের দেশ বলে মনে হয়। তারপর দূরে, অনেক দূরে, খররৌদ্রে পা ছড়িয়ে বর্ষীয় শিরূপসীর মতো ধান বানে গান গায়, গান গায় এই দুপুরের বাতাস। এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যেন। বিকেলের নরম মুহূর্ত, নদীর জলের ভিতর সম্বর, নীলগাই, হরিণের ছায়ার আসা যাওয়া, একটা ধবল চিতল হরিণের ছায়া আতার ধূসর ক্ষীরে গড়া মূর্তির মতো নদীর জলে সমস্ত বিকেলবেলা ধরে স্থির। মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ, আগুনের ঘিয়ের ঘ্রাণ, বিকেলের অসম্ভব বিষণ্ণতা, ঝাউ, হরিতকি, শাল, নিবন্ত সূর্যে, পিয়াশাল, পিয়াল, আমলকি, দেবদারু, বাতাসের বুকে স্পৃহা, উৎসাহ, জীবনের ভেনা। সাদা সাদা ছিট কালো পায়রার ওড়াউড়ি জ্যোৎস্নায় ছায়ায়,
রাত্রি, নক্ষত্র ও নক্ষত্রের অতীত নিস্তব্ধতা, মরণের পরপারে বড় অন্ধকার, এসব আলো, প্রেম ও নির্জনতার মতো। তুমি নক্ষত্রের চলাফেরা, ইশারায় চারিদিকে উজ্জ্বল আকাশ, বাতাসে নীলাভ হয়ে আসে প্রান্তরের ঘাস। কাঁচপোকা ঘুমিয়েছে, গঙ্গা ফড়িং সেও ঘুমে। আম, নিম, হিজলের ব্যাপ্তিতে পড়ে আছো তুমি। মাটির অনেক নিচে চলে গেছো, কিংবা দূর আকাশের পারে তুমি আজ। কোন কথা ভাবছো আধারে? ওই যে ওখানে পায়রা একা ডাকে জামিরের বনে, মনে হয় তুমি যেন ওই পাখি, তুমি ছাড়া সময়ের এ উদ্ভাবনে। আমার এমন কাছে, আশ্বিনের এত বড় অকুল আকাশে, আর কাকে পাবো এই সহজ গভীর অনায়াসে? বলতেই নিখিলের অন্ধকার দরকারে পাখি গেল উড়ে, প্রকৃতিস্থ প্রকৃতির মতো শব্দে, প্রেম অপ্রেম থেকে দূরে। ধান কাটা হয়ে গেছে, ধান কাটা হয়ে গেছে কবে যেন। খেতে মাঠে পড়ে আছে খড়, পাতা, কুটো, ভাঙা ডিম, সাপের খোলস, নীর, শীত, এইসব উতরায়ে ওইখানে মাঠের ভিতর ঘুমাতেছে কয়েকটি পরিচিত লোক আজ, কেমন নিবিড়। ওইখানে একজন শুয়ে আছে, দিনরাত দেখা হতো কত কত দিন। হৃদয়ের খেলা নিয়ে তার কাছে করেছি যে কত অপরাধ। শান্তি তবু। গভীর সবুজ ঘাস, ঘাসের ফড়িং আজ ঢেকে আছে তার চিন্তা আর জিজ্ঞাসার অন্ধকার স্বাদ। শিরীষের ডালপালা, শিরীষের ডালপালা লেগে আছে বিকেলের মেঘে। পিপুলের ভরা বুকে চিল নেমে এসেছে এখন। বিকেলের শিশু সূর্যকে ঘিরে মায়ের আবেগে করুণ হয়েছে ঝাউবন। নদীর উজ্জ্বল জল কোরালের মতো কলরবে ভেসে নারকোল বনে কেড়ে নেয় কোরালের ভ্রূণ। বিকেল বলেছে এই নদীটিকে শান্ত হতে হবে। অকুল সুপরিবন স্থির জলে ছায়া ফেলে 1 মাইল শান্তি কল্যাণ হয়ে আছে তার মুখ। বনে পড়ে এরকম স্নিগ্ধ পৃথিবীর পাতা পতঙ্গের কাছে চলে এলে চারিদিকে রাত্রি নক্ষত্রের আলোড়ন এখন দয়ার মতো। তবুও দয়ার মানে মৃত্যুতে স্থির হয়ে থেকে ভুলে যাওয়া মানুষের সনাতন মন। হাজার বছর শুধু খেলা করে, হাজার বছর শুধু খেলা করে অন্ধকারে জোনাকির মতো। চারিদিকে চিরদিন রাত্রির নিধান, বালির উপরে জ্যোৎস্না দেবদারু ছায়া ইতস্তত বিচূর্ণ থামের মতো। দ্বারকার দাঁড়ায় রয়েছে মৃত ম্লান, শরীরে ঘুমের ঘ্রাণ আমাদের, ঘুচে গেছে জীবনের সব লেনদেন। মনে আছে? শুধালো সে। শুধালাম আমি শুধু। বনলতা সেন। সুরঞ্জনা। সুরঞ্জনা, আজও তুমি আমাদের পৃথিবীতে আছো। পৃথিবীর বয়সিনী তুমি এক মেয়ের মতন, কালো চোখ মেলে ওই নীলিমা দেখেছ, গ্রিক, হিন্দু, ফিনিশীয় নিয়মের রূঢ় আয়োজন শুনেছ ফেনিল শব্দে। তিলোত্তমা নগরীর গায়ে কি চেয়েছ, কি পেয়েছ? গিয়েছে হারায়। কি চেয়েছে, কি পেয়েছে? গিয়েছে হারায় তিলোত্তমা নগরীর গায়ে। বয়স বেড়েছে ঢের নরনারীদের, ঈষৎ নিভেছে সূর্য নক্ষত্রের আলো।
তবুও সমুদ্র নীল, ঝিনুকের গায়ে আলপনা, একটি পাখির গান কীরকম ভালো। মানুষ কাউকে চায়, তার সেই নিহত উজ্জ্বল ঈশ্বরের পরিবর্তে অন্য কোনো সাধনার ফল। কাউকে চায়। মনে পড়ে কবে এক রাত ভরা রাতের আকাশে ধর্মাশোকের ছেলে মহেন্দ্রের সাথে উত্তরল বড় সাগরের পথে অন্তিম আকাঙ্ক্ষা নিয়ে প্রাণে। তবুও আমি কাউকে পারিনি বোঝাতে সেই ইচ্ছা সংঘ নয়, শক্তি নয়, কর্মীদের সুধীদের বিবর্ণতা নয়, আরও আলো, মানুষের তরে এক মানুষের গভীর হৃদয়। যেন সব অন্ধকার সমুদ্রের ক্লান্ত নাবিকেরা মক্ষিকার গুঞ্জনের মতো এক বিহ্বল বাতাসে ভূমধ্য সাগর লীন দূর এক সভ্যতার থেকে আজকের নবসভ্যতায় ফিরে আসে। তুমি সেই অপরূপ সিন্ধুরাত্রি মৃতদের রোল দেহ দিয়ে ভালোবেসে, তবু আজ ভোরের কল্লোল। মৃত ভাষণ। তোমার সৌন্দর্য নারী অতীতের দানের মতন, মধ্যসাগরের কালো তরঙ্গের থেকে ধর্মাশোকের স্পষ্ট আহ্বানের মতো আমাদের নিয়ে যায় ডেকে শান্তির সংঘের দিকে, ধর্মে নির্বাণে তোমার মুখের স্নিগ্ধ প্রতিভার পানে। অনেক সমুদ্র ঘুরে ক্ষয়ে অন্ধকারে দেখেছি মনিকা আলো হাতে নিয়ে তুমি সময়ের শতকের মৃত্যু হলে তবু দাঁড়ায় রয়েছ শ্রেয়তর বেলাভূমে। যা হয়েছে, যা হতেছে, এখনই যা হবে, তার স্নিগ্ধ মালতী সৌরভে। মানুষের সভ্যতার মর্মে ক্লান্তি আসে, বড় বড় নগরীর বুক ভরা ব্যথা, ক্রমেই হারিয়ে ফেলে তারা সব সংকল্প, স্বপ্নের, উদ্যমের অমূল্য স্পষ্টতা। তবুও নদীর মানে স্নিগ্ধ শুশ্রূষার জল, সূর্য মানে আলো, এখনও নারীর মানে তুমি। কত রাধিকা ফুরলো। সবিতা। সবিতা, মানুষ জন্ম আমরা পেয়েছি। মনে হয় কোনো এক বসন্তের রাতে ভূমধ্য সাগর ঘিরে সেই সব জাতি তাহাদের সাথে সিন্ধুর আধার পথে করেছি গুঞ্জন। মনে পড়ে নিবিড় মেরুন আলো, মুক্তার শিকারী, রেশম মদের স্বার্থাবহ দুধের মতন সাদা নারী। অনন্ত উদ্রের থেকে তারা শাশ্বত রাত্রির দিকে, তবে সহসা বিকেলবেলা শেষ হয়ে গেলে চলে যেত কেমন নীরবে। চারিদিকে ছায়া, ঘুম, সপ্তর্ষি নক্ষত্র মধ্যযুগের অবসান স্থির করে দিতে গিয়ে ইউরোপ গ্রিস হতেছে উজ্জ্বল খ্রিস্টান। তবুও অতীত থেকে উঠে এসে তুমি, আমি, ওরা সিন্ধুর রাত্রির জল জানে আধেক যেতাম নবপৃথিবীর দিকে। কেমন অনন্য পাই হাওয়ার আহ্বানে আমরা আকুল হয়ে উঠে মানুষকে মানুষের প্রয়াসকে শ্রদ্ধা করা হবে জেনে, তবু পৃথিবীর মৃত সভ্যতায় যেতাম তো সাগরের স্নিগ্ধ কলরবে। এখন অপর আলো পৃথিবীতে জ্বলে, কি এক অপব্যয়ী অক্লান্ত আগুন। তোমার নিবিড় কালো চুলের ভিতরে কবেকার সমুদ্রের নুন, তোমার মুখের রেখা আজ অমৃত কত পৌত্তলিক খ্রিস্টান সিন্ধুর অন্ধকার থেকে এসে এসে নবসূর্যে জাগার মতন কত কাছে, তবু কত দূর। অপর আলো পৃথিবীতে জ্বলে, কি এক অপব্যয়ী অক্লান্ত আগুন। অনন্ত রৌদ্রের থেকে তারা শাশ্বত রাত্রির দিকে, তবে সহসা বিকেলবেলা শেষ হয়ে গেলে চলে যেত কেমন নীরবে। সুচেতনা। সুচেতনা, তুমি এক দূরতর দ্বীপ, বিকেলের নক্ষত্রের কাছে। সেইখানে দারুচিনি বনানীর ফাঁকে নির্জনতা আছে। এই পৃথিবীর রণ, রক্ত, সফলতা সত্য, তবু শেষ সত্য নয়। কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তমা হবে,
তবুও তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রূঢ় রৌদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসতে দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন মানুষ তবুও ঋণী পৃথিবীরই কাছে কেবলই জাহাজ এসে আমাদের বন্দরের রোদে দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সে শস্য অগণন মানুষের সব থেকে উচ্চারিত বর্ণের স্বর্ণের বিস্ময় আমাদের পিতা বৃদ্ধ কনফুসিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্তক্লান্ত কাজের আহ্বান সুচেতনা এই পথে আলো জেলে এই পথেই পৃথিবীর ক্রমমুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরম সূর্য করজ্জ্বল প্রায় ততদূর ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি মানুষের টানে মানব জন্মের ঘরে কখন এসেছি না এলেই ভালো হতো অনুভব করে এসে যে গভীরতর লাভ হলো সেসব বুঝেছি শিশির শরীর ছুঁয়ে সমুজ্জ্বল ভরে দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয় অঘ্রাণ প্রান্তরে আমি জানি তোমার দু চোখ আমাকে খোঁজে না আর পৃথিবীর পরে বলে চুপ থাকলাম কেবলই অশ্বত্থ পাতা পড়ে আছে ঘাসের ভিতরে শুকনো মিয়নো ছেঁড়া অঘ্রাণ এসেছে আজ পৃথিবীর বনে সেসবের ঢের আগে আমাদের দুজনের মনে হেমন্ত এসেছে তবু বলল সে ঘাসের উপর সব বিছানা পাতার মুখে এই নিস্তব্ধতা কেমন যে সন্ধ্যার আবছা অন্ধকার ছড়িয়ে পড়েছে জ্বলে কিছুক্ষণ অঘ্রাণের অস্পষ্ট জগতে হাঁটলাম চির উড়ে চলে গেছে কুয়াশার প্রান্তরের পথে দু একটা সজারুর আসা যাওয়া উচ্ছল কলার ঝাড়ে উড়ে চুপে সন্ধ্যার বাতাসে লক্ষ্মী পেঁচা হিজলের ফাঁক দিয়ে বাবলার আধার গলিতে নেমে আসে আমাদের জীবনের অনেক অতীত ব্যাপ্তি আজও যেন লেগে আছে বহতা পাখায় ওইসব পাখিদের ওইসব দূর ধান খেতে ছাদ কুমড়োর ক্লান্ত জামের শাখায় নীলচে ঘাসের ফুলে ফড়িংয়ের হৃদয়ের মতো নীরবতা ছড়িয়ে রয়েছে এই প্রান্তরের বুকে আজ হেঁটে চলি আজ কোনো কথা নেই আর আমাদের মাঠের কিনারে ঢের ঝরা ঝাউ ফল পড়ে আছে শান্ত হাত চোখে তার বিকেলের মতন অতল কিছু আছে খড়কুটো উড়ে এসে লেগে আছে শাড়ির ভিতরে সজনে পাতার গুঁড়ি চুলে বেঁধে গিয়ে নড়ে চড়ে পতঙ্গ পালক জল চারিদিকে সূর্যের উজ্জ্বলতা নাশ আলেয়ার মতো ওই ধানগুলো নড়ে শূন্যে কীরকম অবাধ আকাশ হয়ে যায় সময়ও অপার তাকে প্রেম আশা চেতনার কণা ধরে আছে বলে সেও সনাতন কিন্তু এই ব্যর্থ ধারণা সরিয়ে মেয়েটি তার আঁচলের চোর কাঁটা বেছে প্রান্তর নক্ষত্র নদী আকাশের থেকে সরে গেছে যেই স্পষ্ট নির্লিপ্তিতে তাই ঠিক ওখানে স্নিগ্ধ হয় সব অপ্রেমে বা প্রেমে নয় নিখিলের বৃক্ষ নিজ বিকাশের নীরব পথ হাঁটা কি এক ইশারা যেন মনে রেখে একা শহরের পথ থেকে পথে অনেক হেঁটেছি আমি অনেক দেখেছি আমি ট্রাম বাস সব ঠিক চলে তারপর পথ ছেড়ে শান্ত হয়ে চলে যায় তাহাদের ঘুমের জগতে সারা রাত গ্যাস লাইট আপনার কাজ বুঝে ভালো করে জ্বলে কেউ ভুল করে না কো
ইট, বাড়ি, সাইনবোর্ড, জানালা, কপাট, ছাদ সব চুপ হয়ে ঘুমোবার প্রয়োজন বোধ করে আকাশের তলে। একা একা পথ হেঁটে এদের গভীর শান্তি হৃদয়ে করেছি অনুভব। তখন অনেক রাত, তখন অনেক তারা মনুমেন্ট মিনারের মাথা নির্জনে গিয়েছে এসে। মনে হয় কোনো দিন এর চেয়ে সহজ সম্ভব আর কিছু দেখেছি কি? একরাশ তারা আর মনুমেন্ট ভরা কলকাতা। চোখ নিচে নেমে যায়, চুরুট নীরবে জলে, বাতাসে অনেক ধুলো খড়। চোখ বুজে একপাশে সরে যায়। ঘাস থেকে অনেক বাদামি জীর্ণ পাতা উড়ে গেছে। ব্যাবিলনে একা একা এমনই হেঁটেছি আমি রাতের ভিতর। কেন যেন আজও আমি জানি না কো, হাজার হাজার ব্যস্ত বছরের পর। আবহমান, 1954। পৃথিবী এখন ক্রমে হতেছে নিঝুম। সকলেরই চোখ ক্রমে বিজড়িত হয়ে যেন আসে। যদিও আকাশ সিন্ধু ভরে গেল অগ্নির উল্লাসে। যেমন যখন বিকেলবেলা কাটা হয় ক্ষেতের গোধূম, চিলের কান্নার মতো শব্দ করে মেঠো ইঁদুরের ভিড় ফসলের ঘুম গাঢ় করে দিয়ে যায়। এইবার কুয়াশায় যাত্রা সকলের। সমুদ্রের রোল থেকে একটি আবেগ নিয়ে কেউ নদীর তরঙ্গে ক্রমে তুষারের স্তূপে তার ঢেউ একবার টের পাবে। দ্বিতীয়বারের সময় আসার আগে নিজেকেই পাবে না সে টের। এইখানে সময়কে যত দূর দেখা যায় চোখে, নির্জন ক্ষেতের দিকে চেয়ে দেখি দাঁড়াইছে অভিভূত চাষা। এখনও চালাতে আছে পৃথিবীর প্রথম তামাশা। সকল সময় পান করে ফেলে জলের মতন এক ঢোকে। অঘ্রাণের বিকেলের কমলা আলোকে নিরানো ক্ষেতের কাজ করে যায় ধীরে। একটি পাখির মতো ডিনামাইটের পরে বসে পৃথিবীর মহত্তর অভিজ্ঞতা নিজের মনের মুদ্রাদোষে নষ্ট করে খসে যায় চারিদিকে আমিষ তিমিরে। সোনালি সূর্যের সাথে মিশে গিয়ে মানুষটা আছে পিছু ফিরে। ভোরের স্ফটিক রৌদ্রে নগরী মলিন হয়ে আসে। মানুষের উৎসাহের কাজ থেকে শুরু হলো মানুষের বৃত্তি আদায়। যদি কেউ কানাকড়ি দিতে পারে বুকের উপরে হাত রেখে, তবে সে প্রেতের মতো ভেসে গিয়ে সিংহ দরজায় আঘাত হানিয়ে গিয়ে মিশে যায় অন্ধকার বিম্বের মতন। অভিভূত হয়ে আছে, চেয়ে দেখে বেদনার নিজের নিয়ম। নেউল ধূসর নদী আপনার কাজ বুঝে প্রবাহিত হয়। জলপাই অরণ্যের ওই পারে পাহাড়ের মেধাবী নীলিমা। ওই দিকে সৃষ্টি যেন উষ্ণ স্থির প্রেমের বিষয়। প্রিয়ের হাতের মতো লেগে আছে ঘড়ির সময় ভুলে গিয়ে আকাশের প্রসারিত হাতের ভিতর। সেই আদি অরণির যুগ থেকে শুরু করে আজ অনেক মনীষা প্রেম নিমিল ফলরাশির ঘরে এসে গেছে মানুষের বেদনা ও বেদনাময় সংবেদনাময়। পৃথিবীর রাজপথে রক্তপথে অন্ধকার অববাহিকায় এখনও মানুষ তবু খোঁড়া ঠ্যাঙে তৈমুরের মতো বার হয়। তাহার পায়ের নিচে তৃণের নিকটে তৃণমুখ অপেক্ষায়। তার মাথার পরে সূর্য সাথী সরমার ভিড়। এদের নৃত্যের রলে অবহিত হয়ে থেকে ক্রমে একদিন কবে তার ক্ষুদ্র হেমন্তের বেলা হবে নিঃস্বর্গের চেয়েও প্রবীণ। চেয়েছে মাটির দিকে, ভূগর্ভে তেলের দিকে। সমস্ত মাথার ঘাম পায়ে ফেলে অবিরল যারা মাথার উপরে চেয়ে দেখেছে এবার দূরবীনে কিমাকার সিংহের সাড়া পাওয়া যায় শরতের নির্মেঘ রাতে। বুকের উপরে হাত রেখে দেয় তারা। যদিও গিয়েছে ঢের ক্যারাভ্যান মোড়ে, মশালের কেরোসিনে মানুষেরা অনেক পাহারা দিয়ে গেছে তেল সোনা কয়লা ও রমণীকে চেয়ে। চিরদিন এইসব হৃদয় ও রুধিরের ধারা। মাটিও আশ্চর্য সত্য, ডান হাত অন্ধকারে ফেলে নক্ষত্র প্রামাণিক পরলোক রেখেছে সে জেলে।
অনৃত সে আমাদের মৃত্যুকে ছাড়া। মোমের আলোয় আজ গ্রন্থের কাছে বসে অথবা ভোরের বেলা নদীর ভিতরে আমরা যতটা দূর চলে যাই, যে দেখি আরও কিছু আছে তারপরে। অনির্দিষ্ট আকাশের পানে উড়ে হরিয়াল আমারও বিবরে ছায়া ফেলে। পুরনো সিঁড়ির পথ বেয়ে যারা উঠে যায় ধবল মিনারে, কিংবা যারা ঘুমন্তের মতো জেগে পায়চারি করে সিংহদ্বারে, অথবা যেসব থাম সমীচীন মিস্ত্রির হাত থেকে উঠে গেছে বিদ্যুতের তারে, তাহারা ছবির মতো পরিতৃপ্ত বিবেকের রেখায় রয়েছে অনিমেষ। হয়তো অনেক এগিয়ে তারা দেখে গেছে মানুষের পরম আয়ুর পারে শেষ জলের রঙের মতো স্বচ্ছ রোদে একটিও বলতার নেই অবলেশ। তাই তারা লোস্ট্রের মতন স্তব্ধ। আমাদেরও জীবনের লিপ্ত অভিধানে বর্জায়ুষ অক্ষরে লেখা আছে অন্ধকার দলিলের মানে। সৃষ্টির ভিতরে তবু কিছুই দীর্ঘতম নয়। এই জ্ঞানে লোকসানি বাজারের বাক্সের আতাফল মারিগুটিকার মতো পেকে নিজের বীজের তরে জোর করে সূর্যকে নিয়ে আসে ডেকে। অকৃত্রিম নীল আলো খেলা করে ঢের আগে মৃত প্রেমিকের সব থেকে। একটি আলোক নিয়ে বসে থাকা চিরদিন, নদীর জলের মতো স্বচ্ছ এক প্রত্যাশাকে নিয়ে। সেসবের দিন শেষ হয়ে গেছে এখন সৃষ্টির মনে অথবা মনীষীদের প্রাণের ভিতরে। সৃষ্টি আমাদের শত শতাব্দীর সাথে ওঠে বেড়ে। একদিন ছিল যাহা অরণ্যের রোদে বালুচরে, সে আজ নিজেকে চেনে মানুষের হৃদয়ের প্রতিভাকে নেড়ে। আমরা জটিল ঢের হয়ে গেছি বহুদিন পুরাতন গ্রহে বেঁচে থেকে। যদি কেউ বলে এসে, এই সেই নারী, একে তুমি চেয়েছিলে, এই সেই বিশুদ্ধ সমাজ, তবুও দর্পণে অগ্নি রেখে কবে পুরো গিয়েছে কার কাজ? দর্পণে অগ্নি দেখে আমাদের মৃত্যু নেই আজ আর, যদিও অনেক মৃত্যু পরম্পরা ছিল ইতিহাসে। বিস্তৃত প্রাসাদে তারা দেয়ালের অবলং ছবি, নানারূপ ক্ষতি ক্ষয়ে নানা দিকে মরে গেছি। মনে পড়ে বটে সেই সব ছবি দেখে। বন্দির মতন তবু নিস্তব্ধ পটে নেই কোনো দেবদত্ত, উদয়ন, চিত্রসেনী স্থানও। এক দরজায় ঢুকে বহিষ্কৃত হয়ে গেছে অন্য এক দুয়ারের দিকে অমেয় আলোয় হেঁটে তারা সব। তোমাদের পূর্বপুরুষেরা কোন বাতাসের শব্দ শুনেছিল, তারপর হয়েছিল পাথরের মতন নীরব? আমাদের মণিবন্ধে সময়ের ঘড়ি, কাচের গ্লাসে জলে উজ্জ্বল সফরে। সমুদ্রের দিবারুদ্রে আরক্তিম হাঙরের মতো। তারপর অন্য নক্ষত্রেরা আমাদের ঘড়ির ভিতরে যা হয়েছে, যা হতেছে অথবা যা হবে সব একসাথে প্রচারিত করে। সৃষ্টির নাড়ির পরে হাত রেখে টের পাওয়া যায় অসম্ভব বেদনার সাথে মিশে রয়ে গেছে অমোঘ আমোদ। তবু তারা করে না কো পরস্পরের ঋণ শোধ। ভিখিরি। একটি পয়সা আমি পেয়ে গেছি আহিরি টলায়, একটি পয়সা আমি পেয়ে গেছি বাদুর বাগানে। একটি পয়সা যদি পাওয়া যায় আরও, তবে আমি হেঁটে চলে যাব মনে মনে, বলে সে বাড়াই দিল অন্ধকারে হাত। আগা গড়া শরীরটা নিয়ে এক কানা যেন বুনে যেতে চেয়েছিল তাঁত, তবুও তার নুলো শাঁখারির হাতে হয়েছে করাত। একটি পয়সা আমি পেয়ে গিয়েছি মাঠ কটা ঘুরে, একটি পয়সা আমি পেয়ে গেছি পাথুরিয়া ঘাটা। একটি পয়সা যদি পাওয়া যায় আরও, তাহলে ঢেঁকির চাল হবে কলে ছাঁটা, বলে সে বাড়াই দিল গ্যাস লাইটে মুখ। ভিড়ের ভিতরে তবু হ্যারিসন রোডে আরও গভীর অসুখ, এক পৃথিবীর ভুল, ভিখিরির ভুলে এক পৃথিবীর ভুলচুক। তোমাকে একদিন মনে হতো
জলের মতন তুমি। সকালবেলার রোদে তোমার মুখের থেকে বিভা, অথবা দুপুরবেলা বিকেলের আসন্ন আলোয় চেয়ে আসে, চলে যায় জলের প্রতিভা। মনে হতো তীরের উপরে বসে থেকে আবিষ্ট পুকুর থেকে সিঙাড়ার ফল কেউ কেউ তুলে নিয়ে চলে গেলে নিচে তোমার মুখের মতন অবিকল। নির্জন জলের রং তাকায় রয়েছে, স্থানান্তরিত হয়ে দিবসের আলোর ভিতরে নিজের মুখের ঠান্ডা জল রেখা নিয়ে পুনরায় শ্যাম পরগাছা সৃষ্টি করে। এক পৃথিবীর রক্ত নিপতিত হয়ে গেছে জেনে, এক পৃথিবীর আলো সব দিকে নিভে যায় বলে রঙিন সাপকে তার বুকের ভিতরে টেনে নেয় অপরাহ্নে আকাশের রং ফিকে হলে। তোমার বুকের পরে আমাদের পৃথিবীর অমোঘ সকাল, তোমার বুকের পরে আমাদের বিকেলের রক্তিল বিন্যাস, তোমার বুকের পরে আমাদের পৃথিবীর রাত, নদীর সাপিনী লতা, বিলীন বিশ্বাস। ধন্যবাদ।